হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। আজকে আমি আর আমার ভাই যাচ্ছি, আমার ভাইকে নিয়ে ইবনে সিনায়। সেখানে ওর কাশির জন্য ডাক্তার দেখাবো। আমরা আগেই সিরিয়াল দিয়ে রাখছিলাম। আর জানেনই তো যে ঢাকাতে বেশিরভাগ ডাক্তাররা রাত্রেই বসেন। তাই আমরা রাত্রিবেলা রওনা হয়ে গেলাম। আমাদের সিরিয়াল ছিল 25। তাই আমাদেরকে ডাক্তার বলছে আপনারা 8:30-9টার দিকে এখানে উপস্থিত থাকবেন। আমরা সেখানে গেলাম 8:30টার দিকে। যাইয়া সেখানে ডাক্তার জন্য আমরা প্রায় ঘন্টাখানির মতো বসেছিলাম। অনেক সিরিয়াল ছিল। মোটামুটি বুঝতেই পারছেন, ওয়েদার ঠান্ডা। আর এই সময় সবারই ঠান্ডা কাশ কিছুটা লেগেই থাকে। আমার প্রায় কিছুদিন আগে ঠান্ডা লাগছিল, তারপর কাশ কমতেছিল না। তার জন্য তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। ডাক্তার কিছু টেস্ট দিছে, আপনার অ্যালার্জির টেস্ট আর এক্স-রে দিছে। এই জন্য আমরা সাথে সাথে হ্যাঁ, রক্তটা দিয়ে দিলাম। আর আপনার এক্স-রেটা করে নিয়েছি, যাতে পরবর্তীতে আবার ডাক্তার দেখাতে পারি। তার জন্য ডাক্তার বলছে যে আপনারা অত নাম্বার রুমে চলে যান, ওখান থেকে আপনাদের রক্ত নিয়ে নেবে। তারপর আমরা সেখানে চলে গেলাম এবং আমার ভাই সেখানে রক্ত দিয়ে দিল, যাতে টেস্ট করতে তাদের দ্রুত হয় আর দ্রুত ডাক্তার দেখাতে পারি। আর ডাক্তার কিছু ওষুধ দিয়ে দিছিল সাময়িকভাবে। ওটা কিনে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।